আপনি যখন ইংলিশ ভাষাটা শিখছেন, ইংলিশ ভাষায় নিশ্চয়ই একটা স্মার্ট টোন আছে। সো ফর এক্সাম্পল, ঘর বাড়ি রেখে যদি আমরা ঘর বাড়ি বলি, ভাই বোনকে যদি আমরা ভাই বোন বলি, যেমনটা অকট শোনাবে। একজনের নাম যদি ফকরুল হয়, তাকে যদি আমি বলি পকরুল, এটা যেমন শোনাবে, তেমনটাই কিন্তু আমরা ইংলিশের সাউন্ডটা যদি আমরা সঠিক না করি তাহলে কিন্তু এরকম আনস্মার্ট শোনাবে। তো ইংরেজিতে কথা বলা শিখতে গেলে অবশ্যই আপনার ইংলিশ উচ্চারণের উপরে কিন্তু নজর দিতে হবে, এবং ইংলিশ উচ্চারণে নজর না দিলে সেটা কিন্তু স্মার্ট শোনাবে না। আমরা আসলে আজকে 3টি সাউন্ডের উচ্চারণ নিয়ে কথা বলবো। নাম্বার 1 ফ, নাম্বার 2 ঠ, নাম্বার 3 খ। সো এই 3টে সাউন্ড যদি আপনি ঠিক করেন তাহলে কিন্তু আপনার ইংরেজিতে আপনি সঠিকভাবে, স্পেশালি আমরা বাঙালি হিসেবে আমরা এটা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো এবং সাউন্ডটি নেটিভ লাইক শোনাবে। সো ফর এক্সাম্পল, আমি 3টি ওয়ার্ড এখানে দিচ্ছি আপনার। ফর পিটার, প্যাট্রিক, পট। পিটার, প্যাট্রিক, পট। তো আমরা সাধারণত বলে থাকি পিটার, প্যাট্রিক, পট। সো এইটা আমরা একটু কারেক্ট করে নিব। টাইম টেবল টেন্স। সো আমরা সাধারণত বলি টাইম টেবল টেন্স। এরপরে আরেকটি কিং, কাইট, কুইন। সো আমরা সাধারণত বলে থাকি কিং, কাইট, কুইন। সো এই জিনিসগুলোর কারণে কিন্তু আমরা ইচ্ছে করলেই ঠিক করতে পারি। পয়ের জায়গা ফ, চয়ের জায়গা ছ এবং কয়ের জায়গা খ উচ্চারণ করলে। তবে এখানে আপনাদের একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে আমরা কি সব সময়ই ফ, ঠ, খ ব্যবহার করব? ফর এক্সাম্পল, দ্যাট, দ্যাটের ঠাটা কি দ্যাট বলবো না কি বলবো, এটা আমি অন্য একটা লেসনে আপনাদেরকে শোনাবো। তবে আজকে যে জিনিসটি সাধারণত যেটা হয় সেটাই বলবো। সাধারণত আপনি যেহেতু আপনি বুঝতে পারবেন না, যে সিলেবাল স্ট্রেস বুঝতে পারবেন না, এটা আরো একটা লং লেসন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সহজতর উপায়ে আপনাকে একটা পদ্ধতি বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রত্যেকটা যে ওয়ার্ডটি শুরু হয় PTKQC, অর্থাৎ PTKQC, আমরা বাংলাতে যেগুলোকে বলি PTKQC, এইগুলোর উচ্চারণ যদি প, ট, ক আমরা করে থাকি বা ফ, ট, খ নেটিভ লাইক যদি উচ্চারিত হয়, তাহলে আমরা সেই ওয়ার্ডসগুলোকে ফ, ট, খ বলবো। তাহলে আমাদের যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে আমরা ফ, ট, খ এগুলো বারবার উচ্চারণ করব এবং প্রথম লেটারটি কিন্তু PTKQC হতে হবে। ফর এক্সাম্পল, পট, পেন্সিল, পেন। টাইম, টেবল, টোটাল। কিং, কাইট, কিল। কিউট, কাট, কমিউনিকেশন। And queen, quite, quit. Follow for more.